একটা গাড়ি, নতুন গাড়ি আসছে, গাড়িটাতে নাকি সেই ইঞ্জিনের সাউন্ডের সমস্যা হচ্ছে। চলো একটু দেখে আসি গাড়িটার কি অবস্থা না অবস্থা। গাড়িটাতে নাকি ইঞ্জিনের সাউন্ডের কি জানি অসুবিধা হচ্ছে, তো দেখি তো কি অসুবিধা হচ্ছে বা কি। এই ভাই স্টার্ট দেন, গাড়ি স্টার্ট দেন। দিচ্ছি ভাই। ব্যাকে নিয়েন না, ব্যাকে নিয়েন। একটা সাউন্ড করতেছে, খুব বাতাস বেরোচ্ছে, এরকম একটা সাউন্ড করতেছে। সব তো ঠিকই মনে হচ্ছে, গাড়ি তো ঠিকই মনে হচ্ছে তো। হালকা করে ব্যাকে নেন তো, হালকা করে, একদম হালকা। হোপ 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 হোপ। কি কথা শোনেন না নাকি? আমার মুখের উপরে এসে মারবেন নাকি আমার? কি থামেন। দেখি এখন, দেখি দেন তো গাড়িটাতে। তারপর মতো সাউন্ড আসছে। ঠিক আছে, ঠিক করে আমাকে 5 hours later। দেখি রাত হইল, দেখি আমার গাড়িটার মানে বাসটার কাজ শেষ হবে নাকি। দেখ বাসটা নিয়ে আসে, অনেক কাজ হয়েছে। হ্যাঁ ভাই, আমার বাসের কি কাজ হয়েছে ভাই? আমার বাসটা কি এখন নিয়ে যেতে হবে? হ্যাঁ ভাই হয়েছে ভাই, আপনার বাসের কাজ হয়ে গেছে, আপনি আমার বাস নিয়ে যেতে পারেন ভাই, কোনো অসুবিধা নেই। আচ্ছা ভাই, আমি তাহলে উঠে বসলাম, থামেন। হ্যাঁ ভাই বসে দেখেন, চাবি ভিতরে আছে। তো ভাই কেমন মনে হচ্ছে, বাসের কাজ কেমন হয়েছে ভাই? ঠিকই তো মনে হচ্ছে, সব কিছু আলহামদুলিল্লাহ ভালোই তো মনে হচ্ছে। তো ইঞ্জিনটা দেখি কি অবস্থা। হ্যাঁ ঠিকই আছে ভাই, আমি আলহামদুলিল্লাহ সব ঠিকই আছে। আমি তাহলে বাসটা এখন নিয়ে যাই, ঠিক আছে ভাই? হ্যাঁ ভাই ঠিক আছে, আপনি তাহলে মালিকের সাথে টাকা কথাটা পরে ব্যাপার স্যাপার করে নিন, অসুবিধা নাই ভাই। ঠিক আছে ভাই, আমি তাহলে গেলাম।